ও ও ও আমার বড়শিতে মাছ ধরেছে, দেখো আমার বড়শিতে মাছ ধরেছে, কি আনন্দ লাগছে আমাকে, আমার বড়শিতে মাছ ধরেছে। আমি মাছটাকে নদীর তীরে নিয়ে এসি। এই যে আমার বড়শিতে অনেক বড় মাছ ধরেছে, আমাকে খুবই ভালো লাগছে। বন্ধুরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে দাও। দেখো আমি কত বড় একটা রুই মাছ পেয়েছি। হে হে, বিশাল বড় একটা মাছ। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারলে আমি কিন্তু অনেক বড় একটা মাছ পেয়েছি। তো আমি এই মাছটা কিভাবে পেয়েছি এখন আমি তোমাদেরকে সেটি দেখাবো। আমার ঘাড়ে যে এই বিশাল আকারের মাছ ব্যাগ দেখতে পাচ্ছ, এই ব্যাগটাতেই রয়েছে আসল রহস্য। দেখো আমি একে একে সেই রহস্য তোমাদের সামনে বলবো। দেখো আমি কিন্তু আমার ব্যাগ থেকে বড়শি বের করছি। দেখো আমি তো মাছ ধরার জন্য 5টা বড়শি নিয়ে এসেছি, আর সাথে করে নিয়ে এসেছি মাছ ধরার খাবার। আর এই খাবারটা কিন্তু যেমন তেমন নয়, এটা হলো মাছের অতি প্রিয় সুস্বাদু খাবার আটা। আমি বাসা থেকে আটা মেখে এনেছি। দেখো আমি এই যে আটা নিলাম, এখন দু হাতে তালু দিয়ে খুব সুন্দরভাবে গোল করে এভাবে বড়শির মধ্যে গেঁথে নেব। দেখো আমি তোমাদেরকে আরেকটা করে দেখাচ্ছি। এই দেখো আমি আরেকটা বড়শি নিলাম, এই বড়শিটার সুতাটা এই দেখো আরও কিছু আটা নিলাম এবং দু হাতের তালু দিয়ে খুব সুন্দর করে গোল করে আমি বড়শির একদম মাঝখানে গেঁথে দেব। তো আমি কিন্তু 5টা বড়শি নিয়ে এসেছি, আর সবগুলোই কিন্তু একে একে আমি এভাবে গেঁথে নিয়েছি। এখন বড়শিগুলো আমি নদীতে খুব সুন্দর করে ফেলবো। চলো তোমাদেরকে দেখাই। প্রথমে সুতোগুলো এভাবে খুলে নেবে, গোল করে রাখা আছে, তারপরে ঘুরিয়ে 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 বড়শিটা নদীর মধ্যে ফেলে দেবে। তো আমি কিন্তু এইভাবে আমার সবগুলো বড়শি নদীর মধ্যে ফেলে নেব। তো এইটা দিয়ে আমার কিন্তু সবগুলো বড়শি নদীতে ফেলা শেষ। তো বন্ধু, দেখা হবে পরের দিন সকালবেলা, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। দেখো আমি একদিন পরে আমার বড়শিগুলো তুলতে এসেছি, দেখি আমার বড়শিতে কি মাছ বেঁধেছে। বন্ধুরা, তোমাদের কি মনে হয়? দেখো আমার বড়শিতে অনেক বড় একটা মাছ বেঁধেছে, যেটা আমি তোমাদেরকে প্রথমে দেখিয়েছিলাম। কত বড় একটা রুই মাছ। আমি কিন্তু মোট 5টা বড়শি ফেলেছি, তার মধ্যে প্রথমটাতেই আমি মাছ পেয়ে গেছি। তো তোমাদের কি মনে হয়, আমি কি এই একটা মাছই পেয়েছিলাম নাকি আরও পেয়েছিলাম? তো সেটি দেখতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি কিন্তু এই বড়শি ফেলেছিলাম, দ্বিতীয়টাতে পাইনি। দেখো আমি তৃতীয়টাতে কিন্তু আমার তৃতীয় বড়শিতে কিন্তু মাছ বেঁধেছে আবারও। দেখতে পারছো, আমি কিন্তু একটা কার্পু মাছ পেয়েছি। চলো বড়শিটাকে এইখানে রেখে দিই। দেখো আমি মোট 3টা বড়শি তুলেছি, তার মধ্যে 2টাতেই কিন্তু মাছ পেয়েছি, এখনও 2টা বাকি রয়েছে। আমি কি এই 2টাতে মাছ পাবো? তোমাদের কি মনে হচ্ছে? দেখি তো, আমাকে তো খুব এক্সাইটিং লাগছে। আমি কি আরও 2টাতে মাছ পাবো? দেখি, আমি খুব আনন্দের সাথে কিন্তু সুতাগুলো গোছাচ্ছি। আমার এই বড়শিটা তো মাছ বেঁধেছে, আহা কি আনন্দ! আমার কিন্তু খুবই আনন্দ পাচ্ছে। দেখো আমি 4টা মাত্র বসি ফেলেছি, তার মধ্যে 3টাতেই মাছ পেয়েছি। আমার যে কি আনন্দ হচ্ছে! এটাতেও কিন্তু আমি কার্পু মাছ পেয়েছি। কার্পু না কাতলা? আমি তো বুঝতে পারতেছি না। আর একটা মাত্র বসি আছে, এটাতে কি মাছ পাবো আমি? এই বড়শি, এই বড়শিতে যেন আমি মাছ পেই। হ্যাঁ, এটা আমার শেষ বড়শি। আমি আশা করি এটাতে আমি মাছ পাবো, আর মাছ যদি বাঁধে তো আমি আরও বেশি খুশি হব, কেননা আমার মাত্র 5টা বড়শি। আমার এই বড়শিতে তো মাছ বেঁধেছে, কি আনন্দ কি আনন্দ! আমার 5টা মাত্র বড়শি, তার মধ্যে 4টাতেই মাছ পেয়েছি। আমার যে মজা লাগছে না! বাসায় গেলে আজকে আমার মা আমার প্রতি খুব খুশি হবে, কেননা আমি বাসার জন্য অনেকগুলো মাছ ধরে নিয়ে গেছি। বন্ধুরা, তোমাদের আমার মাছ ধরার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে সেট করে দেবে। আমরা যখনই নতুন নতুন কোনো ভিডিও ছাড়বো যেন সবার আগে দেখতে পারো।